হরে কৃষ্ণ। মহাপ্রসাদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলুর লাচ্ছা পকোড়া। আর ঠিকঠাক লাচ্ছা পকোড়া বানানোর জন্য কিছু কিছু বিষয় ফলো রাখা খুব প্রয়োজন। তার জন্য আজকের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে, আর তার সাথে বেল আইকনটি প্রেস করার পর অল নোটিফিকেশানে ক্লিক করুন আমার রান্না সবার প্রথম দেখার জন্য। তাহলে চলুন এবার শুরু করা যাক। আলুর লাচ্ছা পকোড়া বানানোর জন্য আমি এখানে 4টে আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। দেখুন গ্রেটারটা ঠিক এই রকম, যে দিকগুলো খুব বেশি ছোট দিক নয়, একটু বড় বড় যে গ্রেটারের দিক, আমি সেই দিকেই আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলোকে আমি সব গ্রেট করে নিয়েছি। দেখুন আলুগুলো গ্রেট করে ঠিক এই রকম হবে। আলুর মধ্যে রসটা আছে, তাই জন্য একটু লালচে মনে হচ্ছে। এবার আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর এখান থেকে গ্রেট করা আলুগুলোকে হাতে নিয়ে রসটাকে এরকম করে নিংড়ে ফেলে আমি ছাঁকনির মধ্যে রাখবো। এইভাবে গ্রেট করা আলু থেকে রস নিংড়ে নেওয়া খুব প্রয়োজন। এরপর আমি এই আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। গ্রেট করা আলুগুলোকে আমি 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবং ধুয়ে নেওয়ার পর দেখুন এই রকম সাদা হয়ে যাবে আলুগুলো। এবার আমি এই আলুগুলোকে খুব ভালো করে জল নিংড়ে নিয়ে পাশে একটা পাত্রে রেখে দেব। লাচ্ছা পকোড়া বানানোর জন্য গ্রেট করা আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়া প্রয়োজন, আর এইভাবে জল নিংড়েও নেওয়া খুব প্রয়োজন। এবার এই আলুর মধ্যে আমি প্রথমে 5 টেবিল চামচ পরিমাণ অ্যারারুট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অ্যারারুটের পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার এর মধ্যে আরও 5 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেব। যদি পরে লাগে চালের গুঁড়ো বা অ্যারারুট, আমি সেটা আবার পরে অ্যাড করব। এবার আমি এর মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে টেস্ট খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দেব 1 টিস্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো, তারপর আমি এর মধ্যে 2 টিস্পুন নুন দিচ্ছি। প্রথমে আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবে আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখবো। সব শুকনো উপকরণকে দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন মাখার পরে ঠিক এই রকম হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর মাখবো। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাই খুব সামান্য করে করে এখানে জল দিতে হবে। জল দিয়ে মাখার পরে দেখুন ঠিক এই রকম হয়েছে। আমি এক জায়গায় হাত দিয়ে জড়ো করলেই এটা জড়ো হয়ে যাচ্ছে। এই রকম করে এগুলোকে মেখে নিতে হবে। পকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পকোড়াগুলোকে ছেড়ে দেব। এইভাবে লো ফ্লেমে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন পকোড়াগুলো ঠিক এই রকম একটু হালকা লালচে লালচে হবে, সেইভাবে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব।
তৈরি হয়ে গেছে আমার গরম গরম আলুর লাচ্ছা পকোড়া। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। আমি এবার একটু আওয়াজ করে আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এই পকোড়াগুলো বানানোর সময় কোনোভাবেই বেসন ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এইরকম মুচমুচে ভাব হবে না। এখন আমি এর ওপরে একটা তুলসী পাতা দিয়ে এটা রাধা মাধবকে ভোগ অর্পণ করব। আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে এই ভিডিওটিকে লাইক আর শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার চলে আসবো পরের পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর মহাপ্রসাদ চ্যানেলের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।